কেমন মজা হচ্ছে? দারুণ মজা হচ্ছে। देखिए अंतिम यात्रा में और एक संगी मिल गया है इनका। আমাদের এটা কলকাতা থেকে পুরীতে আসতে গেলে বাই ট্রেনে তোমরা জানো কি না জানি না, তাই 14-15টা নদী পড়ে। 1 নম্বর হচ্ছে দামোদর নদী, আর 2 নম্বর হচ্ছে রূপনারায়ণ নদী, আর 14 নম্বর হচ্ছে দয়া নদী। সামনে যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছ, আমি 1.5 ঘন্টা যাবত দেখে যাচ্ছি, ওনার হাজব্যান্ডকে উনি ম্যাসাজ করে দিচ্ছেন। ফাইনালি আমাদের দুরন্ত এক্সপ্রেসের টিকিট কনফার্ম হয়েছে তৎকালে। তো এটা তো আমি লাস্ট 2 দিন ধরে ট্রাই করছিলাম, পাচ্ছিলাম না কনফার্ম টিকিট। ওয়েটিং লিস্ট দেখাচ্ছিল অনেক বড়, তো যার জন্য আজকে সকালে এসেছিলাম তৎকালে কাটার জন্য। তো আলটিমেট আমাদের টিকিট কনফার্ম হয়েছে। আগামীকাল 3 তারিখে বা 8টা আমাদের ট্রেন আছে। এরপরে জার্নিটা, ট্রেনের জার্নি কেমন করে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী করছি, সেটা তোমরা বিস্তার জানতে পারবে। ভিডিওটি তোমরা পুরোটা দেখতে থাকবে। আমরা এখন নিউ গড়িয়া স্টেশনে শিয়ালদা যাব। শিয়ালদার জন্য ট্রেন চলেও এসছে। ট্রেনটি এখন বালিগঞ্জ স্টেশনে এসে দাঁড়ালো। তো আমরা পরের স্টেশনটি হচ্ছে পার্ক সার্কাস, তারপরে হচ্ছে শিয়ালদা। শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আমরা জাস্ট এই ট্রেন থেকে নামলাম। আমরা নিউ গড়িয়া থেকে এসেছি, শিয়ালদার সাউথ সেকশন এটা। তো আমাদেরকে নর্থে যেতে হবে, তো আমরা ওদিকে যাই। আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। দুরন্ত এক্সপ্রেস, যেটা শিয়ালদা পুরী 9 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের পেছনের ট্রেনটা হচ্ছে দুরন্ত এক্সপ্রেস। এমনি কোনো এক্সপ্রেস চলিনি, তার উপর দুরন্ত আমার জন্য একটা প্লাস পয়েন্ট। তো এটা অন্যরকম একটা অভিজ্ঞতা হতে চলেছে। তো যেহেতু রাত, এখন ট্রেনের টাইম হচ্ছে রাত 8টা। তো জানি না রাত্রিবেলা তোমাদেরকে কতটুকু দেখাতে পারবো আমি। তো যতটুকু দেখানো যায় আমি চেষ্টা করব। আমার চোখে যেটা ইন্টারেস্টিং মনে হবে সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখো, আমার সাথে থাকো। আজকে আমার সঙ্গী আমার সাথে এসছে আমার ভাগনা। দুজনে মিলে যাচ্ছি পুরী। দেখি কী ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার হয়ে থাকে, তোমাদেরকে দেখাবো। আমিও কখনো এক্সপ্রেস চড়িনি, ও কখনো এক্সপ্রেস চড়েনি। তো এখন আমাদের একবারে সিট খুঁজতে হবে, মানে কোন সিট কোথায় আছে সেটা আগে দেখি, তারপর তোমাদেরকে জানাচ্ছি। আমরা ট্রেনে উঠে গেছি, সিটও পেয়েছি। তো ট্রেনটাকে একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। তো ফার্স্ট টাইম এক্সপ্রেস ট্রেনে, তার উপর দুরন্ত। তো তোমাদেরকে একটু দেখাই ট্রেনের কোথায় কী আছে, কেমন। তো গেট থেকে উঠেই আমাদের সিট হচ্ছে এই ডান দিকে, বাঁ দিকে হচ্ছে বাথরুম। এখানে একটা মিরর আছে, পাশে এটা হচ্ছে টয়লেট, বাথরুম। এখানে একটা মিরর আছে, সাথে বেসিন। খুব একটা যে পরিষ্কার পরিচ্ছন্ন তা না, মোটামুটি। নিচে জল জমে আছে এদিকে। তো আমাদের সিট হচ্ছে মিডিল বাথ আর আপার বাথ। ট্রেনের মধ্যে মোবাইল চার্জিংয়ের জন্য দুপারে 2টো সকেট দিয়ে দিয়েছে। আর সামনে একটা মিরর আছে। দুরন্ত এক্সপ্রেসের টিকিট করতে নর্মালি টিকিট পাওয়া যাচ্ছিল না। তো কয়েকজনকে বলেছিলাম। আসলে ট্রেনের টিকিট সম্পর্কে আমার তেমন কোনো অভিজ্ঞতা ছিল না, কেন কি আমি কখনো এক্সপ্রেসে কোথাও যাইনি, মানে ট্রেনে করে কোথাও যাইনি। আর আমার এক পাড়ার এক দাদা সম্পর্কে তাকে বলেছিলাম, তার একজনই যারা ওই তৎকালে টিকিট কাটিয়ে তার সাথে কথা বলেছিল। তো বলেছিল যা ফেয়ার হবে, ভাড়া যা ভাড়া হবে তার থেকে 550 টাকা করে বেশি লাগবে। তো
তো যাই হোক আমি 550 টাকা আমার কাছে অনেকটা হেভি লাগছিল, অনেকটাই বেশি 550 টাকা, মানে ট্রেনের যে ভাড়া তার থেকে 550 টাকা বেশি। তো আমরা দুজনে আসছি, আমি আমার ভাগনা, তো 550 মানে 1100 টাকা, সেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। তো আমি সিদ্ধান্ত করে নিয়েছিলাম আমি বাসে যাব। তো আগের দিন মানে গতকাল, আজকে 3 তারিখ, তো 2 তারিখে আমি সকালে শিয়ালদাতে এসেছিলাম। তো তৎকালে টিকিটের জন্য ছিল, আমার কোনো আশা ছিল না টিকিটটা পাবো বলে। শিয়ালদাতে আসার পরে ভেবেছিলাম টিকিট পাবো না, যাই হোক টিকিটটা পেয়েছিলাম, কনফার্ম টিকিট পেয়েছিলাম, তার জন্য আমরা দুরন্ততে যেতে পারছি এখন। তো আমি কখনো এক্সপ্রেস চড়েছি, অল্প সময়ের জন্য চড়েছিলাম, এরকম নাইট স্টে করতে হবে এরকম কখনো আমি করিনি, জানি না, এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। তো আমি যেহেতু ফার্স্ট টাইম, আর পুরীও আমার কাছে প্রথমবারে কী কী সুবিধে হয় কী কী অসুবিধা হয় সেটা পুরো কমপ্লিটলি তোমাদেরকে আমি জানাবো। তো তোমরা আমার ভিডিওটি পুরো দেখো। বাথরুমের গন্ধ তোর কেমন লাগছে? হ্যাঁ, দুরন্ত বলতে যেটা একটা আশা ছিল যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন, একটু আজকে আশাহত হলাম যে দুরন্তর মধ্যে এমন এরকমই একটা নোংরা ব্যাপার। মানে দুরন্ত কাজের না না পুলিশে কেমন দেখছেন? পরিষ্কার তো কিছু নেই, একদম পুরো যেন মাঠের থেকেও খারাপ মনে হচ্ছে। আজকের জার্নিটা খুব সুবিধার হবে না, তার কারণ হচ্ছে পাশে বাথরুম থাকার দরুন সবাই বাথরুম থেকে বেরোচ্ছে, আর মেঝেতে পুরো ভিজে জল, আর বাথরুমের একটা গন্ধ। দুরন্ত ওঠার আগে যে একটা এক্সপেকটেশন ছিল, তো সেটা তো পুরোপুরি বলতে গেলে আমি আশা হতো দুরন্ত মানে আমার কাছে একটা অন্যরকম ছিল, যে একটু ভালো গোছের ট্রেন হবে, বাট এতটা পরিষ্কার পরিচ্ছন্ন না। দেখি, যাই হোক উঠে তো গেছি, আর কিছু করার নেই। যাই হোক আজকে জার্নিটা যে খুব একটা সুখকর হবে না সেটাই বলে রাখলাম। পুরীর উদ্দেশ্যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, একদম 8টায় টাইম, 8টায় ছেড়ে দিল। দেখি গিয়ে কটায় পৌঁছায়, টাইম তো আছে 3:55। তাতে যদি কিছু ইন্টারেস্টিং মনে হয় তো তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকো। আমাদের যাত্রার প্রথম স্টেশন ক্রস করছি, বিধাননগর স্টেশন, টাটা বিধাননগর। বালি ব্রিজ আর গঙ্গা, উল্টো দিকে দক্ষিণেশ্বর মন্দির, বালি ব্রিজ দিয়ে যাচ্ছি আমরা এখন 9:30 বাজে। আর ট্রেনের যারা খাবার নিয়েছে তাদেরকে সার্ভ করে দিয়েছে। তো আর যারা বাড়ির থেকে খাবার নিয়ে এসছে তারাও অলরেডি সবাই খেতে আরম্ভ করে দিয়েছে। তো আমরা ভাবলাম আমরা কেন বসে থাকি, তাই আমরাও শুরু করলাম খাওয়া। তো আমরা বাড়ির থেকে পরোটা বানিয়ে দিয়েছি, আর একটু বেগুন ভাজা করে দিয়েছে, আর ডিমের কষা ছিল, ডিমের কষা বানিয়ে দিয়েছে। তো এটা নিয়ে আমরা এখন ডিনারটা সারবো। তো এই হচ্ছে আমাদের এই মুহূর্তের আপডেট। তো নেক্সট আপডেট দেখি, ভালো কিছু ইন্টারেস্টিং কিছু যদি দেখতে পাই, আমার চোখে আসে, তো আমি তোমাদেরকে সেটা দেখাবো। কেমন বানিয়েছে? খুব ভালো লাগে, দারুণ টেস্ট। আমরা খাচ্ছি, আর ট্রেন ঝড়ের গতিতে দৌড়াচ্ছে, পুরো পেছনে জানলা দিয়ে কিছু দেখা যায় না, পুরো অন্ধকার। ব্যাপারটা খুব মজা লাগছে। আমি কখনো রাতে ট্রেনে জার্নি করিনি, এটাই আমার ফার্স্ট জার্নি। তো আমি খুবই উত্তেজিত, আমার খুব ভালোও লাগছে। আমরা খড়গপুর পৌঁছে গেছি, 10:10 টাইম ছিল, একেবারে ডট 10:10 দাঁড় করিয়ে দিয়েছে। তো এখন বাজে 10:10, হচ্ছে খড়গপুর স্টেশন। রাতের খড়গপুরে তেমন ব্যস্ততা দেখছি না, ফাঁকা, প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা আছে। তো 5 মিনিট দাঁড়ানোর কথা ছিল, 5 মিনিটই দাঁড়িয়েছে। ওই ভদ্রমহিলা তার হাজব্যান্ডকে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল ম্যাসাজ করে দিচ্ছে। তো ব্যাপার
স্টেশন যাজপুর রোড। এখানে দাঁড়ানোর কথা ছিল না, তারপরেও দাঁড়ালো, জানি না কেন দাঁড়ালো। এখন 1টা বাজে। ট্রেনের ভিতরে সবাই মোটামুটি ঘুমিয়ে ব্যস্ত। যাজপুর স্টেশন থেকে ট্রেন ছাড়ছে, ফাঁকা স্টেশন। 2:20 বাজে। আমরা এখন কটক স্টেশনে পৌঁছালাম। ভুবনেশ্বর স্টেশন চলে এসেছি। ভুবনেশ্বর স্টেশনে এসে দাঁড়ালো ট্রেনটা। আর পুরীতে টাইম আছে 3:55। এখন বাজে 3টে। 5 মিনিট ওয়েট করার পরে ট্রেনটি ছেড়ে দিল। আর এর নেক্সট স্টপেজ হচ্ছে একেবারে পুরী, সেটা টাইম আছে 1 ঘন্টা পরে 3:55-তে। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটি পুরো দেখতে থাকো। ফাইনালি আমরা পুরী স্টেশনে নামলাম। এখন 4:05 বাজে। আর এই যে পেছনের এই ট্রেন থেকে আমরা নামলাম, মোটামুটি সবাই বেরিয়ে গেছে। তো আমরা এখানে, আমি আর আমার সাথে যে আছে আমার ভাগনা সোনাই, তো দুজনেই নতুন। এর আগে কখনো আমিও আসিনি পুরীতে, ও তো আসেইনি। তো যেই কাজটা 2 মিনিটের, সেটা আমাদের 10-15 মিনিট লাগবে। প্রথম কোথায় যাব, কীভাবে যাব, কোথায় বেরোবো, এগুলো সব কিছু জানতে হবে। তাই তো তোমাদেরকে দেখাবো আমরা কোন কোন সমস্যার সম্মুখীন হচ্ছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা সাথে থাকো। কত ভাড়া চাইছো? 100 টাকা দেবেন চৈতন্য মহাপ্রভু। কত? 100 টাকা চৈতন্য মহাপ্রভু। এর থেকে কমে হবে না? 100 টাকা তো আমি সিঙ্গেলে যাব, দুজনেই যাব অটোতে। হ্যাঁ, কত দেবো বলো? 100 টাকা তো আমরা দুজনেই এমনি যাবো, পুরো ফাঁকা অটো নিয়ে যাবো। অটো না, দুজনেই যাব। আপনি ওনাদের থেকে নিচ্ছেন, আমাদের থেকে নেবেন। ও রিক্সাতে যাবো, 100 টাকা হবে কি? দুজনে যাবো। 20 টাকা দেবে সকালে দাদা, 150 টাকা ভাড়া, 20 টাকা দেবে। অটো যাচ্ছে 100 টাকায়। অটো 100 টাকা যাচ্ছে? ওই তো যাচ্ছে, যাচ্ছি না অটোতে। বলো, আমি টেনে নিয়ে যাবো 10-20 টাকা, যদি সকালে 150 টাকা ভাড়া, 20 টাকা যদি না দেবে। আচ্ছা ঠিক আছে, চলুন আপনার অটোতে, রিক্সাতেই যাই। তো আমরা ফাইনালি রিক্সাতে উঠলাম, অটো নিলাম না। তার কারণ হচ্ছে অটোতে প্রচণ্ড আওয়াজ। আর কাকা, আমাদের রিক্সা কাকু প্রথম প্যাসেঞ্জার, যার জন্য উঠলাম। তো চলো দেখি বিচে গিয়ে। এখন তো কোনো রুম পাবো না, হোটেলে এখন চেক ইন করা যাবে না। চলে এলাম আমরা চৈতন্য মহাপ্রভু। বন্ধুরা, পুরী সৈকত থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি উত্তম। আমি আজ এমন একটা জায়গায় এসেছি, যে জায়গাটি হচ্ছে বাঙালির মনে প্রাণে মিলেমিশে একাকার। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দেওয়ার আছে। তো এটা তোমরা অনেকে জানো না, কলকাতা থেকে পুরী আসতে গেলে বাই ট্রেন প্রায় 14-15টা নদী পড়ে। তো আমিও জানতাম না। ট্রেনে একজনের সাথে কথা হচ্ছিল, বয়স্ক ভদ্রমহিলা। তো উনি আমাকে এক এক করে 14টা নদীর নামও বললেন। তো আমি সেগুলোকে লিখে রেখেছিলাম, তো তোমাদের সাথে আমি শেয়ার করছি। 1 নম্বর হচ্ছে দামোদর নদী, 2 নম্বর হচ্ছে রূপনারায়ণ নদী, 3 নম্বর হচ্ছে কংসবতী বা কাঁসাই নদী, 4 নম্বর সুবর্ণরেখা, 5 নম্বর বুড়া বলঙ্গ, 6 নম্বর হচ্ছে ব্রাহ্মণী, 7 নম্বর হচ্ছে বৈতরণী, 8 নম্বর হচ্ছে বিরূপা, 9 নম্বর হচ্ছে কুয়াখাই, 10 নম্বর হচ্ছে মহানদী, 11 নম্বর হচ্ছে কাঠজড়ি, 12 নম্বর হচ্ছে প্রাচী, 13 নম্বর হচ্ছে ভাগরবী, আর 14 নম্বর হচ্ছে দয়া নদী। তো এই যে 14টা নদী, তোমরা যারা এর আগে কখনো পুরীতে এসেছো, কখনো কি তোমরা খেয়াল করেছো? বা তোমরা যারা আসবে, প্ল্যান করছো পুরীতে আসবে, তোমরা যখন আসবে, যদিও ট্রেন রাতের ট্রেন, শিয়ালদা থেকে যদি কেউ আসো, সেই ট্রেনটা রাতে আসে।
রাতে সম্ভব হয় না দেখার, তো তাও তোমরা একবার ট্রাই করো দেখার। তো আশা করি আমার এই ইনফরমেশনটি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করো। আর কি করলে ভালো হতো, বা কোন জিনিসটা ভালো লেগেছে বা কোন জিনিসটা খারাপ লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলে তোমরা কেউ সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরি রিলেটেড আগামী নেক্সট ভিডিওগুলো যাতে তোমরা দেখতে পারো, তো অবশ্যই করে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এরপরে আমি কোন রুমে যাচ্ছি, কোন হোটেলে যাচ্ছি, তার কি ফেয়ার আছে, রুমের বা হোটেলের কি ফ্যাসিলিটিস আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে যে নন্দনকানন জু আছে সেখানেও যাব, তো কোনারক যে টেম্পল আছে সেখানেও যাব। তো প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে পার্ট করে ভিডিও বানাতে চাইছি, একটু ডিটেলে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো আশা করি আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো আমার সঙ্গে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। বাই।